আপনাদের ফোনে যদি সাউন্ড কম থাকে বা ভলিউমে কোনো ধরনের সমস্যা থাকে তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য, যাদের ফোনে সবসময় ভলিউম বা আপনাদের সব কিছু সেটিংস থাকার কারণে যদি আপনাদের মোবাইলের সাউন্ড কম থাকে, বিশেষ করে স্মার্টফোন যারা ইউজ করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো কীভাবে আপনাদের স্মার্টফোনটিকে আগের থেকে কীভাবে দ্বিগুণ সাউন্ড আপনারা করে নেবেন। তো সর্বপ্রথম আপনাদের মোবাইলে যদি প্লে স্টোর থাকে তাহলে সেই প্লে স্টোরটি আপনারা এক্ষুনি চালু করুন। সেখানে গিয়ে লিখুন সাউন্ড বুস্টার। সাউন্ড বুস্টার নামে যখন আপনারা সার্চ করবেন, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ভলিউম বুস্টার বা ভলিউম বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। আপনারা এখান থেকে ঠিক 1 নম্বরে যে ভলিউম বুস্টার যে অ্যাপ্লিকেশানটি রয়েছে সেটিকে এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো অনেক দিন ধরে এই ধরনের ভিডিও ক্রিয়েট করার জন্য আপনাদের কাছ থেকে বিভিন্ন ধরনের রিকোয়েস্ট আমি বিভিন্নভাবে পেয়েছি। তো ভাবলাম আপনাদের জন্য আজকের ভিডিওটি ক্রিয়েট করা প্রয়োজন, তাই আপনাদের জন্য ভিডিওটি ক্রিয়েট করার জন্য আমার কম্পিউটারের সামনে বসে গেলাম। তো কিছুটা সময় লাগতে পারে এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল হতে। যখন ইনস্টল হবে আপনারা ঠিক জাদুর মতোই দেখতে পাবেন আপনাদের মোবাইলে যদি সাউন্ড কম থাকে। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আমি এখন এটিকে ইনস্টল করেছি, এখনও সেটিং করে নাই। আমি যদি আমার মোবাইলের ইউটিউব চালু করি, দেখতে পাচ্ছেন ইউটিউবের যদি কোনো ভিডিও যাওয়ার পর আমরা কিছুক্ষণ আগে যে অ্যাপ্লিকেশানটি এখান থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করেছিলাম, যে আমাদের স্মার্টফোনে যদি ভলিউম যদি কম থাকে সেই ভলিউমকে আমরা দ্বিগুণ করব। দ্বিগুণ করার জন্য যে অ্যাপ্লিকেশানটি আমরা ডাউনলোড করেছিলাম সেই অ্যাপ্লিকেশানটি আমরা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে যে অ্যাপ্লিকেশানটি আমরা ডাউনলোড করেছিলাম সেই অ্যাপ্লিকেশানটি আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন বা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা যখন এটিকে ইনস্টল করবেন, ইনস্টল করার পর আপনাদের মোবাইলের স্ক্রিনে চলে আসবেন। স্ক্রিনে আসার পর এটিকে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এই ধরনের একটু হোম পেজ হবে, আপনারা এখান থেকে ঠিক ওকেতে টাচ করবেন। ওকেতে যখন টাচ করবেন আপনারা ঠিক নিচের দিকে দেখতে পাবেন বুস্ট। তো আপনারা এটিকে এখান থেকে বাড়িয়ে 30% করে দেবেন। 30-35% যাই করতে পারেন, 30% করে দেবেন। তারপর আপনারা এখান থেকে সেটিংসের মতো একটু অপশান দেখতে পাবেন, ঠিক বাম দিকে ঠিক সাইডে যেখানে আপনারা সাউন্ড বাড়িয়েছেন সেখানে সেটিংসের মতো অপশান দেখতে পাবেন। ঠিক এখান থেকে আপনারা আবার সেটিংসে চলে যাবেন। তারপর ঠিক নিচে ম্যাক্সিমাম অ্যালাউড বুস্ট এখানে আপনারা টাচ করবেন। এখানে যখন টাচ করবো, আমরা যেহেতু আগে ম্যাক্সিমাম অ্যালাউড বুস্ট সেখানে 30% করেছিলাম, এখানে আমরা আবারও 30% করব। 30% করার পর আমাদের এখানে কাজ শেষ। তো আপনারা ঠিক এটিকে যখন এইভাবে সেটিং করবেন তখন দেখতে পাবেন আপনাদের মোবাইলের যদি সাউন্ড যদি আগে কম থাকে তাহলে এই সেটিংস করার পরও আপনাদের মোবাইলের সাউন্ডে ঠিক আগের থেকেও দ্বিগুণ বৃদ্ধি পাবে। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। তো আরও একটি কথা আপনাদেরকে বলে দিই, আপনাদের যাদের স্মার্টফোন রয়েছে ঠিক নিচের দিকে বা সাইডে আপনাদের স্মার্টফোনের যে স্পিকারটি রয়েছে স্পিকারটি আপনারা যদি কোনো ব্রাশ দিয়ে বা তিনার লাগিয়ে ছোটো ব্রাশ দিয়ে যদি আপনারা একটু পরিষ্কার করে দেন তখন সেখান থেকেও আপনাদের সাউন্ডটি আগের থেকেও বৃদ্ধি পেতে পারে। তারপরও আপনারা যদি এটিও যদি না করতে পারেন, আমি আপনাদেরকে ঠিক যেভাবে দেখিয়েছি অ্যাপ্লিকেশন ইনস্টল করার মাধ্যমে আপনাদের মোবাইলের বা স্মার্টফোনের সাউন্ডকে আপনারা আগের থেকেও দ্বিগুণ করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে এখনই একটি লাইক দিয়ে দিন। এই সম্পর্কিত আরও ভিডিও যদি চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্টে হোম, স্টে সেফ।